আজকে ভেবেছি মোমো বানাবো। তার আগে আমি মোমোর ময়দাটা মেখে নিই। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন সকাল 8টা মতো বাজে, আর সকাল সকাল আমি আমার ফ্রিজটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। ওদিকে অবশ্য আমার রান্নাবান্নাও চলছে, তো একদিকে রান্নাবান্না চলছে আর একদিকে আমি ফ্রিজটা পরিষ্কার করতে এসেছি। এবেলা রান্নাবান্নাটা তোমাদের সাথে কিছু শেয়ার করব না। আমি জেনারেলি ফ্রিজ যখন একটু ফাঁকা ফাঁকা থাকে তখনই পরিষ্কার করতে পছন্দ করি। খুব বেশি জিনিস ফ্রিজের মধ্যে ঠাসা থাকলে সেগুলো বের করে পরিষ্কার করা খুব চাপের হয়ে যায়। তো ওই জন্য আপাতত ফ্রিজটা ফাঁকাই ছিল আমাদের। আর এই যে দেখো অনেকটা বরফও জমে গেছে, তো আমি আগে ফ্রিজটাকে ডিপ ফ্রোস্টে দিয়ে দিলাম। আর ব্যাক টু ব্যাক বাড়িতে প্রোগ্রাম চলছিল, তো ফ্রিজের জিনিস সবসময় ঠাসা থাকছিল। একদম রায়ের অন্নপ্রাশন থেকে শুরু হয়েছিল, তো আবার রিমোর জন্মদিনের পরে মোটামুটিভাবে আমার জিনিসপত্র সব কিছু খালি হয়ে গেছে ফ্রিজ থেকে মোটামুটি। তো ওই জন্য আমি ফ্রিজটা এখন পরিষ্কার করব। তো দেখো ফ্রিজটা পুরো আমি খালি করে নিলাম, এখন কিচ্ছু নেই। এই টেবিলটার মধ্যে সমস্ত জিনিস মোটামুটি যেগুলো ছিল ওগুলো বের করে রেখেছি। তো ফ্রিজটা পরিষ্কার করার আগে আমি একটা এখানে লিকুইড তৈরি করে নেব। তো ওই জন্য আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে, মগটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা বেকিং পাউডার। তো বেকিং সোডা দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে বেকিং সোডা অ্যাভেলেবেল ছিল না, ওই জন্য বেকিং পাউডারটা একটু বেশি পরিমাণে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একই পরিমাণ মতো ভিনিগার, আর দিয়ে দেব বেশ কিছুটা জল। তো এই লিকুইডটা দিয়ে ফ্রিজটাকে মোটামুটি আমি পরিষ্কার করে নেব। তো এই যে একটা ন্যাতা ভিজিয়ে নিয়েছি, তো এটা আগে প্রথমে ওই লিকুইডটা যেটা আমি তৈরি করলাম ওটা দিয়ে আমি ফ্রিজটাকে প্রথমে পরিষ্কার করব। তারপরে এমনি নর্মাল জল দিয়ে আরও একবার ফ্রিজটাকে মুছে নেব। তো এটা দিয়ে ফ্রিজটা যখন পরিষ্কার করা হয় তো ফ্রিজের মধ্যে এক্সট্রা কালি বা এক্সট্রা যত নোংরা থাকে যাবতীয় ওগুলো কিন্তু উঠে চলে আসে। এই যে আর ওই চকলেট ভরা থাকে, তো ওই রিমো মাঝে মাঝে নিজে নিজেই চকলেট বের করে খায়, তো সেই চকলেটের গুঁড়োও অনেক পড়ে থাকে ফ্রিজের মধ্যে। তো ফ্রিজটা একবার পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে আমি দ্বিতীয়বার এটা নর্মাল জল দিয়ে আরও একবার মুছে নিচ্ছি। তো এটা মোছা হলেই আমার ফ্রিজটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। তো ফ্রিজ পরিষ্কার তো হলো, এখন ফ্রিজের মধ্যে আমার যে সমস্ত জার বা কন্টেনারগুলো থাকে ওগুলো আমি একটুখানি ভিজে ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি। আসলে অনেক সময় তলে অনেক কিছু লেগে থাকে, তো সেগুলো আবার দাগ পড়বে, ওই জন্য আমি এগুলোকে মুছে নিলাম। তো এখন এগুলো গুছিয়ে রাখছি। তো সাইডটা আমার মোটামুটি গুছিয়ে রাখা হয়ে গেছে, আর এখন এই যে থাকগুলো আছে এগুলোতে আমি একটা করে ম্যাট পেতে দিচ্ছি। তো এগুলো যেগুলো ডাইনিং টেবিলের খাবার রাখার যে ম্যাটগুলো হয় ওগুলোই আমি এখানে বিছিয়ে দিচ্ছি। তো এগুলো রাখার পরে জিনিসগুলো রাখলে, আমার আগেও একটা ম্যাট রাখা ছিল, তো ওটার রং চটে নষ্ট হয়ে গেছিলো, তো এই জন্য নতুন ম্যাট আমি দিয়ে দিলাম। তো এগুলোর ওপরে জিনিসগুলো রাখলে ফ্রিজটা ক্লিন করা অনেক বেশি ইজি হয়ে যায়। তো এখন আমার ফ্রিজ পুরো গোছানো কমপ্লিট। এখন দেখে নাও একদম পুরো ফ্রিজের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এখন কয়েকটা সবজি নেওয়ার ছিল, তো ওই জন্য আমি চলে এসেছি আমাদের একদমই বাড়ির কাছের একটা সবজি বাজারে। তো এই বাজারটা আমাদের একদমই বাড়ির কাছে, আর এখানে সবজি থেকে মাছ থেকে চিকেন মাটন সব কিছুই পাওয়া যায়। তো এখন আমি যেহেতু একটুখানি বেলার দিকে এসেছি, তো ওই জন্য বাজারটা অনেকটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে। তো আমার খুব বেশি কিছু না, কয়েকটা টুকটাক সবজি নেওয়ার ছিল, তো সেগুলো আমি এখন নিয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব। এখানে দেখো আমার সবজি নেওয়া হয়ে গেছে, আর এখন বাড়ির দিকে যাচ্ছি আবার।
তো আমি একটুখানি চিকেনও নেবো ভেবেছিলাম, আজকে সন্ধ্যাবেলা একটা স্পেশাল কিছু করার প্ল্যান ছিল। তো চিকেনটা আমি আর পাইনি, ততক্ষণে চিকেন শেষ হয়ে গেছিলো আমাদের এই বাজারে। আর এখানে রিমোকে দেখছি, রিমোর একটা খেলনা পড়ে গেছে, তো ওই জন্য ও নিচে এসে খেলনাটাকে খোঁজার চেষ্টা করছে। তো যাই হোক, আমি এখন ওপরে চলে এসেছি। আর এই সবজিগুলো দেখো, আমি কয়েকটা বিনস নিয়েছি, গাজর নিয়েছি আর টমেটো। তো এগুলো এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি চলে এসেছি একটুখানি ডাস্টিংয়ের কাজকর্ম করতে। তো ধুলো তো রোজই পড়তে থাকে, তবে রোজ আমার মোছা হয় না এখন। মোটামুটি যখন একটু বেশি ধুলো পড়ে তখনই মুছে নিই। তো ডাস্টিংটা শেষ করেই আমি চলে যাব স্নান করতে। গুড আফটারনুন, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে দুপুর 1:30, আজকে মঙ্গলবার। আর অ্যাকচুয়ালি আমি আজকে একটুখানি ছুটি নিয়েছি, ছুটি নিতে হয়েছে তার কারণ দিদা কিছু কাজের কারণে, মানে কিছু ইম্পর্টেন্ট কাজ আছে দিদার বলে দিদা গেছে বাড়ি, দিদার গ্রামের বাড়ি। তো ওই জন্য আমাকে ছুটি নিতে হয়েছে। তো এখন আমি স্নান টান করে বেরোলাম, দেখে বুঝতেই পারছো। আর রিমোকে খাওয়ালাম, আমাদের স্নান খাওয়া সবার স্নান হয়ে গেছে। এই যে এটারও হয়ে গেছে, এই যে ইঁদুরটারও স্নান হয়ে গেছে। আর আমি এখনো মুখে কিছু ক্রিম নিইনি, তার কারণ হলো এই যে আমি একটা ফেস প্যাক, এই ফেস প্যাকটা এখন আমি অ্যাপ্লাই করব মুখে। এটা তোমরা হয়তো অনেকেই দেখেছো, এটা আমি বেশ কিছুদিন ধরে অ্যাপ্লাই করি। এটা হলো একটা গুড ভাইবসের ফেস প্যাক, পাপাইয়া ফেস প্যাক। তো এটা এখন অ্যাপ্লাই করব। এমনিতে তো নেওয়া হয় না, বাড়িতে থাকি না। এটা রবিবার দিনটা তো কিভাবে পেরিয়ে যায় বুঝতেই পারি না। ওটা চলো, এটা আমি এখন মুখে লাগিয়ে নিই। তো এটা আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর ও হাঁ করে দেখছে যে মাম্মাম কি সাজছে। তো চলো, এটা মোটামুটি আমি এখন 20 মিনিট মতো রেখে দেবো। তারপরে এটা ভালো করে শুকিয়ে গেলে তারপরে আমি এটা পরিষ্কার করে নেব। ততক্ষণে আমার এই যে এখানে সমস্ত জামা কাপড় পরে আছে, এগুলো সব গোছ করতে হবে। এই যে ছাদে থেকে সব তুলে এনে রেখেছি, ওগুলো সমস্ত গোছ করব। তারপরে ততক্ষণে এটা শুকিয়ে যাবে, তারপরে তখন এটা ধুয়ে নেব। শুধু আমাকে দেখছো? তুমি ভয় পাচ্ছ? হ্যাঁ। জামা কাপড় তো গোছানো কমপ্লিট হলো আমার। আরো রান্নাঘরে কয়েকটা কাজ আছে, কিন্তু রায়কে ছেড়ে এভাবে যেতে পারছি না। ও একটু পরে ঘুমিয়ে গেলে তখন বাকি কাজগুলো সারবো। আর একটা জিনিস আজকে ভেবেছি, মোমো বানাবো। দেখতেই পেলে তোমরা, আমি বাজার করতে গেছিলাম। তো আমার মোটামুটি ওই বাঁধাকপিটা ছিল, আর বাকি তোমার ওই ইয়ে ছিল না, টমেটো ছিল না। একটুখানি চাটনি বানাতে হবে মোমোর। তো টমেটো ছিল না, গাজর ছিল না, বাঁধাকপিটা ছিল। ওই জন্য ভাবলাম যে একটুখানি ভেজ মোমো বানাবো। চিকেন পেলাম না আমি আমাদের এই বাজারে, চিকেন পেলে চিকেন মোমোই বানাতাম। তো মিস্টার ঘোষকে ভেবেছি আজকে একটুখানি সারপ্রাইজ দেবো। স্কুল থেকে আসার পরে মোমোটা আমি স্কুল থেকে আসার আগে মোটামুটি রেডি করে রাখবো। তারপরে তোমার ওই ও এলে হয়তো ওটাকে মানে যেটা স্টিম করে দেবো আর কি, ও আসার পরে ওটা স্টিম করে ওকে দেবো। কিন্তু মহারানী না ঘুমালে তো কোনো কিছুই হবে না। হয় ও যদি ঘুমায় তাহলে ও স্কুল থেকে আসার আগেই আমি বানাতে পারবো সমস্ত কিছু রেডি ফেডি করে নিয়ে। আর যদি না ঘুমাই তাহলে তো হলো না, তাহলে সেই ও আসবে, ওকে ধরবে সেই সন্ধ্যেবেলা হয়তো করব। আমি প্রত্যেক বছরই শীতকালে একটুখানি ওই মোমো টোমো এসব বানাই। তো শীতে আমার এসব ভালো লাগে করতে, কিন্তু সময়ের অভাবে এসব করা হচ্ছে না এখন।
আর তার সঙ্গে তো এই যে ইনি তো আছেন আমাদের মহারানী, তো ওনার জন্যই এখন হচ্ছে না। তো কেবলই শীত পড়তে শুরু করেছে, আজকে ছুটি আছে, মোমো বানানো একটুখানি ঝামেলা আছে। ও সবজি টবজি গ্রেট করো, তারপরে আবার ময়দা মাখো, একটুখানি ঝামেলার কাজ আছে। তো ওই জন্য ছুটির দিন ছাড়া করা সম্ভব নয়। ভাবলাম আজকে ছুটির দিন, বাড়িতে আছি যেহেতু, তো করা যাক। তো চলো, যদি বানাতে পারি, রায় যদি ঘুমাই ঠিকঠাক টাইমে, তাহলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে কি করছি না করছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে তোমাদের। দুপুর থেকে দুটোকে নিয়ে থেকে এখনই বাজলো এখন 3:40, এতক্ষণে গিয়ে ওরা ঘুমালো। আর চলো, তো কখন থেকে ভাবছি যে ঘুমালে একটুখানি রেডি করব, মানে মোমোর একটুখানি কিছুটা এগিয়ে রাখবো মোমো বানানোর। আর ও আসার আগে আর মোমো বানানো যাবে না, তো মোটামুটি যতটা হোক প্রিপারেশনটা একটুখানি এগিয়ে রাখলে না করতে সুবিধা হবে। তো ওরা এখন ঘুমাচ্ছে, আমি একটুখানি কাটাকুটিটা করে রাখি, আটাটা মেখে রাখবো। তো চলো, আমার রান্নাঘরে না প্রধান সমস্যা হচ্ছে এই যে এই জানালাটা, মানে এটা দিয়ে আলোটা ঢোকে, কিন্তু এটা দিয়ে আলো ঢুকলে আমার সুবিধার থেকে অসুবিধা বেশি হয়। যেহেতু আমার এইদিকে কিচেন স্ল্যাবটা আছে, মানে আমি এইদিকে রান্নাটা করি, তো এইদিকে যেহেতু গ্যাস স্টোভটা আছে, তো এই জন্য আমার এদিকে ক্যামেরাটা ধরলে দেখো আলোটা কেমন ভাবে আসছে, দেখছো, মানে পুরো ঝাপসা হয়ে যাচ্ছে মুখটা। তো যাই হোক, চলো আমি মোটামুটি ভাবে ক্যামেরাটাও একটুখানি স্ট্যান্ড করে কাজটা করতে শুরু করি। কিছুক্ষণ পরে রায় উঠে যাবে, তখন আবার করতে পারবো না, আর ও তো দিনের বেলা খুব একটা বেশি ঘুমায় না। তো চলো ফটাফট করে কিছুটা আমি কাজ এগিয়ে রাখি আপাতত। তো বললামই তোমাদেরকে যে রায়ের দুপুরের ঘুম, ওই যে দেখো রিমো এখনো ঘুমাচ্ছে, আর এই যে এটা কিন্তু উঠে গেছে, উঠিয়ে আমি ওখান থেকে আবার নামিয়ে দিলাম, দিয়ে নিচে বসালাম। আমার জাস্ট মানে কপিটা গ্রেট করা হয়েছে, গাজরটা গ্রেট করা হয়নি। 5 থেকে 7 মিনিট ঘুমিয়েছে হার্ডলি, দিয়ে এখন উঠেছে, আমি নিচে বসিয়েছি, এখন খেলা করছে বসে বসে। লক্ষ্মী মেয়ে তো তুমি, লক্ষ্মী মেয়ে, তুমি কিছু না বসে বসে খেলা করছো মা? ও লক্ষ্মী, ও লক্ষ্মী মেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ করে দেখছে দাদা ভাইকে নিয়ে কি করছে। তো আমার মিশন মোমো তো মাঝখানে থেমে গেছিল, আবার আমাকে শুরু করতে হবে। আমি ভেবেছিলাম যে মিস্টার বস আসার আগে করে নেবো, কিন্তু তখন থেকে সেই রায় তো উঠে গেছিল, রায়কে নিয়েই বসেছিলাম। তো এই জাস্ট ও এলো, এখন ফ্রেশ হলো, এবার আমি ওকে হ্যান্ড ওভার করলাম সবগুলোকে, যাবো রান্নাঘরে আমার বাকি কাজটা সারবো। তো এর মাঝখানে আমি যেটা করেছি সেটা হলো এই যে টমেটোটাকে একটুখানি পুড়িয়ে রেখেছি, তো এটা দিয়ে চাটনি, যেটা মোমোর চাটনি, ঝাল চাটনিটা বানাবো আর কি। তো এর মধ্যে ধনেপাতা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি 2 কুচি 2 কোয়া রসুনও দেবো, দিয়ে চাটনিটা বানাবো। তো তার আগে আমি মোমোর ময়দাটা মেখে নিই, 5:30 মতো বাজে, এর থেকে বেশি দেরি করলে ডিনারে মোমো খেতে হবে। এখানে দেখো মোমো বানানোর জন্য ময়দাটা মেখে নিয়েছি। তো আমি এখানে ময়দা দিয়েছিলাম, আর ময়দার সাথে জাস্ট অল্প 1 চিমটি মতো লবণ দিয়ে আমি ময়দাটাকে মেখেছি। আর এই তো মাখানোর শেষে আমি অল্প একটু তেল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব, আর ততক্ষণে আমি এদিকে পুরটা রেডি করে নেব। তো পুরটা রেডি করার জন্য আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি অল্প 1 চামচ মতো সাদা তেল, আর সেই তেলের মধ্যে দিয়েছি সামান্য একটুখানি আদা রসুন বাটা, আর তার সঙ্গে আমি এই যে সবজিগুলো যেগুলো কেটে রাখা দিয়ে দিলাম, অল্প সামান্য লবণ দিলাম,
আর একটুখানি সয়া সস আর 1 চামচ মতো ভিনিগার আমি এখানে অ্যাড করেছি। পুরটা রেডি হচ্ছে আর এখানে আমি ততক্ষণে চাটনিটা বানিয়ে নেবো। তো টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম, এখানে টমেটোটা আছে, তার সঙ্গে ধনেপাতা আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা 2-3টে আর চার কোয়া মতো রসুন নিয়েছি। তো আর তার সঙ্গে একটুখানি লবণ আর একটুখানি চিনি দেবো। তো সবকিছুকে একসাথে ব্লেন্ড করে নেব। তো এই যে ঝাল ঝাল আমার মোমোর গ্রিন চাটনি রেডি। ওদিকে পুরো আমার হয়ে গেছে। তো এখন জাস্ট মোমোগুলো বানিয়ে নেব। এখানে যতটা সম্ভব পাতলা করে বেলে নিয়েছি। পুরটাও দিয়ে দিলাম আর এই যে পুরটা মুড়ে দিতে হবে, না হলে আবার পুরটা বেরিয়ে আসবে। এখানে কয়েকটা বানিয়ে নিয়েছি অলরেডি। এগুলো এখানে জল বসিয়েছি। তো ফুটো থালা যেটা, এটার মধ্যে আমি একটু তেল গুলিয়ে নিয়েছি। তো তেলটা এবার এগুলোকে মোমোগুলোকে বসিয়ে দেবো। ওগুলো হোক, ততক্ষণে আমি এই যে আরো কয়েকটা আছে এগুলোকে বেলে রেডি করি। আর ওগুলো ততক্ষণে হতে থাক। রিমোর আর ধৈর্য ধরছে না খাওয়ার জন্য, নাহলে একসঙ্গে দিয়ে দিলে হয়ে যেত। ঢুকে যা ঢুকে যা ঢুকে যা। হবে হবে আর খানিকক্ষণ। এই তো হয়ে গেছে। মোমো ওখানে স্টিমে বসানো আছে। আর এই যে মোমো পাগল হ্যাংলা ছেলে আমার। আর রান্নাঘর থেকে আর কেউ বেরোয় না, পুরো ফ্যামিলি রান্নাঘর ঢুকে গেছে মোমোর জন্য। তাও তো মোমোর সেন্ট ওঠে না রে। তো সেকেন্ড ব্যাচের মোমো গুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার দেখতে হবে ফার্স্ট ব্যাচের গুলো হয়েছে কিনা, তাহলে ওগুলো উঠিয়ে নেব। গরম গরম স্টিম মোমো আমার রেডি হয়ে গেছে। আর রিমোর আর ধৈর্য ধরেনি, ওকে আগে দিয়েছি। এই যে মহারাজ বসে খাচ্ছে। কেমন হয়েছে? হ্যাঁ নেন দাদা, এবার আপনি খেয়ে দেখুন কেমন লাগছে। ফার্স্ট বাইট। গরম আছে না? হালকা। আমি গেছিলাম চিকেন আনতে, চিকেন পাইনি। ভাবলাম ওটা একটা ফ্লপ খেলাম। তারপরে ভাবলাম যে তোমাকে সারপ্রাইজ দেবো, তোমার আসার আগেই করব, সেটাও হলো না। সেকেন্ড ফ্লপ। খেতে ভালো হয়েছে। হ্যাঁ খেতে ভালো হয়েছে, টেস্টি। আর চাটনিটা মিশন সাকসেসফুল। চাটনিটা ভালো লাগছে। ওইটাকে একটু দাও, এটাকে একটু দাও, দেখছে কেমন দেখো হাঁ করে। চাটনি দিয়ে দিও না, এমনি দাও। তুমি আগে করেছো, তুমি আগে খেয়ে দেখো আগে, তবে তো বুঝতে পারবা। ভালো হয়েছে, চিকেন গুলো ভালো হতো। ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। ভেজ মোমো ঠিকই আছে, দুর্দান্ত অনবদ্য হয়নি, তবে ঠিক আছে। হ্যাঁ ভালো। আমরা নিচে বসে গেছি। এটা হলো 1 নম্বরের মোমো লাভার, খুব ভালোবাসে মোমো খেতে ছেলে। তো ও সস দিয়ে খাচ্ছে, চাটনিটা ঝাল হয়েছে বলে সস দিয়ে খাচ্ছে। বলো তো কেমন হয়েছে মোমোটা, তুমি একটু বলো তো। কাচ্চো? হ্যাঁ তুমি কাচ্চো? তো দুপুরবেলা যখন রায় ঘুমাচ্ছিল না, আমি শেষ পর্যন্ত ভাবলাম যে আজকে মনে হয় আর মোমো বানাতে পারবো না, কিন্তু যাই হোক শেষ পর্যন্ত হলো। আর ওরা তো বলছে ভালো হয়েছে। এই যে এটা হলো মেন মোমো লাভার, তো এর পছন্দ হয়েছে, তার মানে ভালোই হয়েছে। যাই হোক,
তো চলো আমরা এখন গরম গরম মোমোটা এনজয় করি, আর তোমরা এভাবে ট্রাই করতে পারো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, মোমো বানানো কেমন লাগলো, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য আরো একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে মোমো বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর শেয়ার করতেও পারো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন আরো একটা ভিডিও নিয়ে। টাটা।